আজকে পালিশটা কমপ্লিট হয়ে গেল। দেখুন আপনারা কীরকম হয়েছে। যাই হোক, যতটা পারলাম, হাত এবং মেশিন দুটোই উভয় আছে পালিশের মধ্যে। দেখবেন, কমেন্ট করবেন এবং শেয়ার আপনাদের ব্যাপার ব্যক্তিগত। যদি কেউ আপনাদের আত্মীয় কিনতে চায়, ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আশেপাশে 100 কিলোমিটার পর্যন্ত মোটামুটি আমরা যেয়ে ফিট করে দেবো। এটা সম্পূর্ণ উল্টো থেকে। একটু ধৈর্য ধরে ভালো করে দেখবেন। আর আমার চ্যানেলে সব নিজের হাতের কাজগুলো ছাড়ি, এই খাটের ভিডিও আর অন্যান্য কাঠের কাজের ভিডিও সবই ছাড়ি। তো লাইক, কমেন্ট, শেয়ার। থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও।